ফ্রেন্ডস, তো আমি আজ বানাবো ধনিয়া পাতার চপ। তার জন্য আমি এখানে ধনিয়া পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেন এখানে মশলা নিয়ে নিয়েছি, একটু গরম মশলা, মিট মশলা, লঙ্কা আর রসুন। এখানে রয়েছে বেসন ফরচুনের, যেটা দিয়ে বানিয়ে নেব একটি থকথকে ব্যাটার। আর পেস্ট করা মশলাটা আমি বেসনের মধ্যে দিয়ে দেব। দেন সামান্য পরিমাণে জল অ্যাড করে ভালোভাবে ব্যাটারটাকে আমি বানিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ, চিনি। দেন এটাকে ভালোভাবে মিক্সড করব। মিক্সড করা আমার হয়ে গেছে আর একটা থকথকে ব্যাটার বানানো আমার কমপ্লিট। দেন এরপর কড়া বসিয়ে দেব আর তেল দিয়ে দেব কড়াতে। তেলটা গরম হয়ে আসলে তোমরা চাইলে ব্যাটারটার মধ্যে গরম তেলও দিতে পারো সামান্য পরিমাণে। ভালোভাবে ব্যাটারটাকে আমি ধনিয়া পাতাতে লাগিয়ে নেব এইভাবে। দেন কড়াই তেল গরম হয়ে গেলে এক এক করে ধনিয়া পাতা ছেড়ে দেবো এইভাবে। ব্যাস, গরমা গরম স্ন্যাক্স রেডি।